খেয়ে আরও একটা 28 কেজি খেয়েছে, 10 বস্তা রানিং আর কি। মোট আমরা যদি কেজিতে কনভার্ট করি তাহলে এখানে 478 কেজি হয়। তো আমরা এখানের মধ্যে আসলে মুরগি হিসাব করেছি 910 পিস মতো, যেহেতু আমাদের 100 পিস মারা গিয়েছে, 1015 পিস মতো আছে, তারপর আমরা 910 পিস হিসাব করেছি। সেই হিসাবে আলহামদুলিল্লাহ আমাদের মুরগির ওজন এসেছে, এফসিআর এসেছে 93.28, অর্থাৎ মোটামুটি প্রতি কেজিতে এখনও 930 গ্রাম মতো মাংস আছে আলহামদুলিল্লাহ, যদি আমার ভুল না হয়। যেহেতু আমরা খালি পেটে সবসময় ওজন করে থাকি, আপনাদেরকে বলে থাকি একটা জিনিস, খালি পেটে ওজন করবেন তাহলে আপনি সঠিক ওজনটা পাবেন। আর এফসিআর আমরা যেভাবে বের করি সেটি হলো আমরা টোটাল গড় ওজনকে আমাদের 910 পিস দ্বারা গুণ করেছি, এরপরে যে মাংসটা এসেছে সেটাকে আমরা 478 কেজি দিয়ে ভাগ দিয়েছি এবং 100 দিয়ে গুণ দিলে কিন্তু আপনার এফসিআরটা পেয়ে যাবেন। অনেকে বের করে খাদ্যকে মাংস দিয়ে, অর্থাৎ প্রতি 1 কেজি 300 গ্রাম বা 400 গ্রাম বা 500 গ্রাম খাদ্যকে 1 কেজি মাংস হয়েছে।